এখন আমি ব্লেন্ডারটা আপনি কীভাবে আপনি ইউজ করবেন, ব্লেন্ডারটা ইউজ করার কিছু নিয়মকানুন আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে আমি আপনাদেরকে দেখাই, ব্লেন্ডারের মধ্যে আপনার বাটি যখন বসাবেন অবশ্যই লক্ষ্য রাখবেন এই যে এখানে একটা কাটা খাঁজ আছে, এখানে এপাশে কাটা একটা খাঁজ আছে, আর বাটির মধ্যে এই যে এখানে একটা লক আছে, এখানে একটা কাটা খাঁজের লক আছে। অবশ্যই বাটিটা আপনি যখন বসাবেন জাস্ট এই যে কাটা খাঁজের সাথে খাঁজে এইভাবে সমানভাবে বসাই, জাস্ট আপনি হাত দিয়ে এইভাবে ধরবেন উপরে বাটিটা, জাস্ট এইভাবে একটা হালকা একটা এদিকে মোচড়া দিবেন, মানে ডাইনে একটা মোচড়া দিবেন লাগানোর জন্য, আটকানোর জন্য, এবং খোলার জন্য সেম আবার বামে একটা মোচড়া দিবেন, খুলে যাবে। তো আপনার বাটির মেশিনটা স্টার্ট করার পূর্বে 100% বাটিটা অ্যাকুরেটভাবে বসছে কিনা, সমানভাবে বসছে কিনা সেটা কনফার্ম হবেন, তারপর দিয়ে আপনার মেশিনটা স্টার্ট করবেন। আচ্ছা যাক, আশা করি আপনারা বাটি কীভাবে বসাবেন এটা বুঝতে পারছেন। এরপর আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে আপনার রেগুলেটরের এখানের মধ্যে 4টা অপশান আছে, একটা হচ্ছে 1 2 3 আর আরেকটা হচ্ছে পুশ বাটন। ব্লেন্ডার সবচেয়ে উত্তম নিয়ম হচ্ছে আপনি ব্লেন্ডারটাকে জাস্ট এদিকে ধরে পুশ বাটনে ধরে রাখবেন, 10 সেকেন্ড চালাবেন, বন্ধ করে দিবেন, আবার চালাবেন, আবার বন্ধ করে দিবেন। এতে করে কি হবে, আপনার ব্লেন্ডারের মানে মিক্সারিংটা খুব দ্রুত হবে, ব্লেন্ডার ফিনিশিংটা খুব ভালো হবে, মেশিনটা রেস্ট পাবে, মেশিনটা লং টাইম আপনি ইউজ করতে পারবেন। মনে করুন আপনারা অনেকে মনে করেন যে একটানা যদি 10 মিনিট বা 2-5 মিনিট যদি চালায় রাখে দিয়ে আপনার ফিনিশিংটা মনে তাড়াতাড়ি হয়ে যাবে না। যেমন এই বাটিটার ধরুন আপনি এতটুকু পর্যন্তই, মানে এই বাটিটা পুরো এরে আপনি যে কোনো একটা জিনিস দিয়েছেন ব্লেন্ডারিং করার জন্য। এখন আপনি যদি মেশিনটা স্টার্ট করেন, ব্লেডটা কিন্তু নিচে, লক্ষ্য করুন ব্লেডটা হচ্ছে নিচে। আপনি যখন ব্লেন্ডারটা যখন চালু করবেন জাস্ট নিচেরগুলা ঘুরতে থাকবে, ফিনিশিং করবে, কিন্তু উপরেগুলা ওইগুলোর তালে তালে ঘুরবে, ওগুলার নিচে নামবে না, ঠিক আছে। কিন্তু আপনি যখন মেশিনটাকে আপনি বন্ধ করবেন, 10 সেকেন্ড চালায় বন্ধ করে দিবেন, ঠিক আছে, আবার চালাইবেন, তখন উপরেগুলো নিচে চলে যাবে, নিচেরগুলো উপরে চলে আসবে, মানে মিক্সারিং হয়ে যাবে, উলট পালট হয়ে এটা মিক্সারিংটা খুব দ্রুত হবে এবং মেশিনটাও রেস্ট পাবে, আপনি দ্রুত সার্ভিসটা পেয়ে যাবেন। আপনি এখানে 1-এ দিই বা 2-তে দিই বা 3-তে দিয়েও চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনার যেভাবে ইচ্ছে ওইভাবে চালাতে পারবেন। তবে আপনার অবশ্যই 10 থেকে 15 সেকেন্ড পর পর বন্ধ করবেন, আবার চালাবেন, 10 থেকে 15 সেকেন্ড পর পর চালাবেন, বন্ধ করবেন, আবার চালাবেন। এতে করে আপনার মেশিনটা আপনি লং টাইম আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে। এবং ব্লেন্ডার ইউজের পরে আপনার বাটিগুলোকে অবশ্যই ভালো করে পরিষ্কার করে শুকাই তারপরে রেখে দিবেন। কখনও আপনার তাহলে বাটি নষ্ট হবে না, জাং পড়বে না, আপনার আবরণে ব্লেডগুলো জাম হবে না। অবশ্যই এই কাজটা আপনারা করবেন, তাহলে আপনার কখনো মেশিন নষ্ট হবে না। আমি এখন এটাতে পাওয়ার কানেকশান দিব এবং কিভাবে চালাবো সেটা এখন আপনাদের সাথে শেয়ার করতেছি। পাওয়ার কানেকশানটা দিলাম, দেওয়ার পরে এই যে দেখেন এখানে একটা ইন্ডিকেটর চলতেছে, সিগন্যাল জ্বলতেছে। আমরা বাটিটা এইভাবে ভালো করে অ্যাকুরেটভাবে বসাবো। পুশ বাটনটা দেখেন কিভাবে কাজ করে, জাস্ট এদিকে ধরে রাখবেন, দেখেন, ঠিক আছে। মানে 10 সেকেন্ড কীভাবে চালাবেন, জাস্ট এইভাবে ধরে রাখবেন, ব্যাস। মানে হাতে গোনা আপনি আন্দাজ করে 10 সেকেন্ড হোক 15 সেকেন্ড হোক এভাবে ধরে রাখবেন, চালাবেন, বন্ধ করে দিবেন। এতে মেশিন ভালো থাকবে, ফিনিশিং তাড়াতাড়ি হবে। বা এদিকে দিয়েও চালাতে পারবেন, দেখেন, আপনি আপনি যেদিকে দিয়ে চালান কোনো সমস্যা নেই, তবে আপনি খেয়াল করবেন প্রতি 10 সেকেন্ড পর পর যাতে বন্ধ হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমি কথা না বাড়িয়ে ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন, এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান অল বাটন ক্লিক করুন। আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলতে ভুলে গেছি, আপনারা 1200 ওয়াটের বিভিন্ন মডেলের ব্লেন্ডার পাবেন, তবে এটা হচ্ছে আপনার রিকো টাইফোন, এটার নামটা হচ্ছে রিকো টাইফোন, হ্যাঁ, 1200 ওয়াট রিকো টাইফোন এটার মডেল। তো আপনারা চাইলে এটা আমাদেরকে এখনই অর্ডার করতে পারেন।
আমাদের মোবাইল নম্বরে যোগাযোগ করে আমাদেরকে অর্ডার করুন এবং এই বিশাল অফার প্রাইজে ডিসকাউন্ট প্রাইজে ব্লেন্ডারটা আপনার হাতে নিয়ে নিতে পারেন। একদম ফ্রি ডেলিভারি, একদম হোম সার্ভিস। তো কথা না বাড়িয়ে ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।